হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এখন ঘড়িটা বাজে 3:54 আর বেরিয়ে পড়েছি টাকির উদ্দেশ্যে। টাকি ইছামতি নদীতে যে ভাসানটা হয় প্রতিমা নিরঞ্জন, সেটা দেখার জন্য আমরা বেরিয়ে পড়েছি এখন। তোমরা অনেকেই হয়তো জানো টাকির ইছামতি নদীর যে ভাসানের ব্যাপারটা, কিন্তু যারা জানো না তাদের জন্য বলি। এখানে বসিরহাটের খুব কাছাকাছি টাকি বলে একটা জায়গা আছে, যেখানে ইছামতি নদীর দুটো পারে দুটো দেশ। লাইক আমরা যেখানে এখন যাচ্ছি, এই পারটা আমরা যেখানে দাঁড়াবো সেই পারটা হলো ইন্ডিয়া, আর নদীর ঠিক অপোজিটে তাকালেই দেখতে পাবে তোমরা বাংলাদেশ। তো বছরের এই একটাই সময়, যে সময়টা বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে নদীর মাঝখানে যে বর্ডারটা আছে, সেই বর্ডারটা কিছুটা হলেও একটু রিল্যাক্স থাকে। এখন দুই পারেরই নৌকা তোমরা দেখতে পাবে দুর্গা প্রতিমা ভাসানের জন্য নদীতে নামবে, কিন্তু অবশ্যই সেখানে কড়াকড়ি থাকে, সেখানে আর্মিরা থাকে, বিএসএফরা থাকে, পেট্রোলিং এর জন্য বিভিন্ন স্টিমার, বোট এবং নানা রকম ব্যবস্থা থাকে। তো এটা একটা দুটো দেশের জন্যই খুব আকর্ষণীয় ব্যাপার। আর প্রত্যেক বছরই আমি গিয়ে থাকি ওখানে, কিন্তু তাও দেখে যেন ঠিক মন ভরে না। প্রত্যেক বছর আবার নতুন বছর এলে আবার নতুন বারে যেতে ইচ্ছা করে। তো যারা তোমরা বাইক নিয়ে বা গাড়ি নিয়ে আসছো, বাই রোডে আসছো, তাদের তো নতুন করে বলার কিছু নেই, তারা গুগল ম্যাপ দেখেই চলে আসতে পারবে। আর যারা পাবলিক ট্রান্সপোর্টে, আই মিন ট্রেনে আসছো, তাদের জন্য আমি বলে দিই, শিয়ালদা স্টেশন থেকে হাসনাবাদ লোকাল বলে একটা ট্রেন ছাড়ে। একটা নয়, অনেকগুলোই থাকে সারা দিনের মধ্যে। তো সেখান থেকে তোমরা ধরে নিতে পারো শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল। যে হাসনাবাদের ঠিক আগেই পড়বে টাকি স্টেশন। টাকি স্টেশনে তোমরা নামবে, সেখান থেকে তোমরা টোটো পাবে, অটো পাবে। তোমরা সেখান থেকে টোটো বা অটো ধরে চলে আসতে পারবে কিন্তু একদম টাকি নদীর ঘাটে। তো চলে এসেছি থুবার মোড়। এই থুবার মোড়ের এখানেই কিন্তু তোমাদের আসতে হবে। আর এখান দিয়ে আমরা বাঁ দিকে টার্ন নেবো। বাঁ দিকে টার্ন নিলে তোমরা চলে যেতে পারবে টাকি নদীর ঘাটে। তো এই মোড় থেকে আমরা বাঁদিকে টার্ন নিয়ে এলাম। এই মোড়টার নাম যতদূর মনে পড়ছে ত্রিমোনা মোড় বলে এটাকে। এখান থেকে বাঁদিকে টার্ন নিয়ে তোমাদের সোজা চলে যেতে হবে। তো আমার বাঁদিকে দেখতে পাচ্ছ, এটা হলো টাকি কলেজ। হ্যাঁ, বাঁদিকে চলো, বাঁদিক দিয়ে চলো। রাস্তাটার সামনে ব্লক আছে, যার জন্য আমাদের বাঁদিক দিয়ে ঢুকতে হলো। খালি ভিড়টা একবার চেক করো। বাপের বাড়ি থেকে কৈলাসে ফিরছেন না। তো এখন আমরা চলে এসেছি টাকি ঘাটে। ভিড়টা তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণ ভিড়টা রয়েছে। টাকিতে এমনি অন্য সময় ভিড় হয়, কিন্তু এই সময়ের ভিড়টা একটু এক্সেস লেভেলে হয়। আর
এখন দেখতে পাচ্ছ ইছামতি নদীর বুকে প্রতিমা নিরঞ্জন। এখানে জায়গা পাওয়াটা খুব মুশকিল হয়ে গেল। ওই দূরে দেখতে পাচ্ছ এই যে সীমানাটা আছে, এটা হলো বাংলাদেশ, আর এর মাঝখানে সীমান্ত আছে, বর্ডার আছে, কিন্তু সেটা আমাদের চোখে ভিজিবল হয় না। স্পিড বোর্ডের হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের নৌকা ঢুকে গেছে। এটা দেখতে পাচ্ছ এখন এখানে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে কিন্তু তোমরা নৌকায় উঠতে পারবে। 100 টাকা করে পার হেড টিকিট আছে, বাট আমি এই মুহূর্তে প্রেফার করছি না টিকিট কাটাটা। ভালো ভিউ খুঁজতে খুঁজতে চলে এসেছি অনেকটা দূরে হেঁটে হেঁটে, আর এখান থেকে ভিউটা তবু কিছুটা ভালো, একটা ফাঁকা জায়গা আছে। আর ভাষণ দেখতে দেখতে চলে এসছে আমাদের চা।
দেখতে পাচ্ছ অনেকগুলো নৌকা এখানে ঘাটে ফিরছে। সামনে একটা ঘাট আছে, সামনের ঘাট থেকে নৌকাগুলো উঠবে। এখানে দেখতে পাচ্ছি একটা সাদা স্পিড বোট চলছে। স্পিড বোটের পাশ থেকে মানে ওই পাশটায় বাংলাদেশের নৌকাগুলো আছে, এটাই হলো পথ। তো তোমরা দেখলে তাকি ইছামতি নদীর বুকে দুর্গা প্রতিমার ভাসান, আর সূর্যমামা পশ্চিম আকাশে করে ঢলে পড়েছে, তার জন্য আমরাও বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এই তাকি ইছামতি নদীর বুকে যে ভাসান সেটা কিন্তু আজকের নয় বা অল্প কিছু বছর আগেরও নয়, এটা বহু বছর ধরে, বহু বছর থেকে কয়েকশো বছর বলাটা বোধহয় অ্যাপ্রোপ্রিয়েট হবে, কয়েকশো বছর ধরে এটা চলছে। আর তাকিতে এই ভাসানের নিয়মটা হলো, প্রথমে যে তাকি রাজবাড়ি আছে, রাজবাড়িতে যে পুজোটা হয়, সেই রাজবাড়ির প্রতিমা প্রথমে নিরঞ্জন হয় দুপুরবেলা, তারপরে এক এক করে সমস্ত অন্যান্য যে বারোয়ারি পুজোগুলো আছে সেই পুজো বা ক্লাবের পুজোগুলো প্রতিমা কিন্তু নদীতে নামানো হয়। আর এই নিয়মটা প্রায় 300 বছর ধরে চলছে। তো বুঝতেই পারছো তোমরা কত আগের থেকে এই জিনিসটা চলে আসছে। আর প্রথমে ভাসান হয়ে গেছে, সেই ভাসানের ফুটেজ তোমাদের দেখাতে পারলাম না কারণ অন্ধকার হয়ে গেছে। তবে যদি তোমরা আসতে চাও সেক্ষেত্রে বলবো যে একটু তাড়াতাড়ি আসাটাই ভালো, বিকেল আসলে তোমরা একটু ভালোভাবে দেখতে পারবে। আর অবশ্যই যেটা নেসেসারি সেটা হলো একটা ভালো জায়গা খুঁজে পাওয়া। যদি ভালো জায়গা খুঁজে না পাও তাহলে কিন্তু দেখতে পারবে না। যাদের তোমাদের দূরে বাড়ি তাদের জন্য এখানে প্রচুর গেস্ট হাউসের ব্যবস্থা আছে, খাবার দাবারেরও কোনো সমস্যা নেই, প্রচুর হোটেল পাবে, সমস্ত রকম ফেসিলিটি এখানে পাবে। আর তাকি এমনি সময়তেও, অন্য সময়, শুধু পুজোর সময় বা ভাসানোর সময় বলে নয়, অন্যান্য সময়তেও এখানে প্রচুর পরিমাণ লোকজন আসেন। তার কারণ মেন অ্যাট্রাকশন হলো যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে বর্ডার, সেই অ্যাট্রাকশনের জন্য বহু মানুষ দিক থেকে ছুটে আসে এই ভিউটা দেখার জন্য। আর ভাসানোর সময় সেটা আরও বেশি ভালো করে বোঝা যায়, বেশি ভালোভাবে দেখা যায়। তো যারা দূর থেকে আসছো আমি বলবো একদিন আগে আসো বা সকাল এসে তোমরা কোনো একটা গেস্ট হাউস বুক করে সেখানে রেস্ট নিয়ে নাও। এখানে প্রচুর অপশান পেয়ে যাবে তোমরা, সুতরাং সেটা নিয়ে কোনো চাপ হবে না। আর যারা কাছ থেকে আসছো তাদেরকেও বলবো যে একটু তাড়াতাড়ি আসলে তোমাদের জন্য বেটার হবে, তার কারণ জায়গা পাবে না, না হলে পুরো জায়গাটাই একদম ব্লকেজ হয়ে যায়, প্রচুর লোকজন আসেন তার জন্য। তো চলো, সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের প্রণাম। সবাই ভালো থেকো, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। টিল দেন, টাটা, গুড নাইট।